সাবস্ক্রাইব করুন শেয়ার সাম এক্সপেরিয়েন্স চ্যানেলটিকে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। সো হ্যালো বন্ধুরা, আমি সুজয় আর আপনারা দেখছেন শেয়ার সাম এক্সপেরিয়েন্স। আজকের ভিডিও টপিক রিং লাইট রিপেয়ারিং। তো সবার প্রথমে রিং লাইটটি আমরা সুইচ বোর্ডে দিয়ে দেখব লাইটটি জ্বলছে কিনা। তো দেখুন বন্ধুরা, রিং লাইটের সুইচ বোর্ডে কোনো লাইন আসেনি এবং পাওয়ার অন অফের সুইচটি প্রেস করতেও লাইটটি জ্বলছে না। এখন আমি রিং লাইটের সুইচ বোর্ডের কভারটিকে খুলে দেখব ভেতরে কিছু প্রবলেম হয়েছে কিনা। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে লাস্ট অবধি দেখুন, আপনারাও আপনাদের রিং লাইটটি খুব সহজে ঠিক করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে দুটি তার খুলে গেছে, একটি লাল তার এবং একটি কালো তার। বন্ধুরা, এই লাল তারটি পজিটিভ পয়েন্টের সাথে অর্থাৎ প্লাস পয়েন্টের সাথে সোল্ডারিং হবে এবং কালো তারটি নেগেটিভ পয়েন্ট অর্থাৎ মাইনাস পয়েন্টের সাথে সোল্ডারিং হবে। বন্ধুরা, আমি এখন লাল কালো তারটিকে সোল্ডারিং করে নিচ্ছি। আর যদি বন্ধুরা আপনাদের এই পুরো ভিডিওটির মধ্যে কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ একটা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। বন্ধুরা, এই লাল তারটিকে এই পজিটিভ পয়েন্ট অর্থাৎ প্লাস পয়েন্টের সাথে সোল্ডারিং করে নেব। বন্ধুরা, আর এই কালো তারটিকে নেগেটিভ পয়েন্ট অর্থাৎ মাইনাস পয়েন্টের সাথে সোল্ডারিং করে নেব। আর যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, লাল তারটিকে পজিটিভ পয়েন্ট অর্থাৎ প্লাস পয়েন্টের সাথে সোল্ডারিং করে নিয়েছি এবং কালো তারটিকে নেগেটিভ পয়েন্ট অর্থাৎ মাইনাস পয়েন্টের সাথে সোল্ডারিং করে নিয়েছি। এবারে রিং লাইটের সুইচ বোর্ডের কভারটিকে ফিট করে নেব। এবারে বন্ধুরা রিং লাইটটিকে সুইচ বোর্ডে লাগিয়ে দেখব। দেখুন বন্ধুরা, রিং লাইটের সুইচ বোর্ডে লাইন এসছে, এবার পাওয়ার সুইচটা প্রেস করে দেখব। দেখুন বন্ধুরা, রিং লাইটটি জ্বলছে, আমাদের রিং লাইটটি ঠিক হয়ে গেছে।